কালামারি ফ্রাই করতে গিয়ে চোখের কিনারে পড়ছে তেল। আমি দেখাই আপনাদেরকে, ওইটা ইয়ে করো, ক্লোজ করো। এখানে একটা হাড্ডি আছে, যে কে করবে? আমি ছাড়া কেউ নাই, আমি ছাড়া কেউ নাই। কালামারি বানানো হচ্ছে। তো কালামারিটা কিভাবে বানাই একটু দেখায় আপনাদেরকে। এইখানে হচ্ছে গিয়ে ভিতরে, এটা হচ্ছে গিয়ে মাথা। তো এই যে চিংড়ি মাছের যেরকম থাকে এইরকম আর কি, এই হাড্ডিগুলো ক্লিন করতে হয়। তারপর হচ্ছে গিয়ে পিস পিস করে কিউব রিং রিং করে হচ্ছে গিয়ে ফ্রাই করতে হয়। এটা আরেকটা দেখায় বানিয়ে, দাঁড়াও দেখি। দেখি, মাথার মধ্যে ধরে টান দিতে হয়, এই যে দেখা যায় এটা। এই যে খেতে কিন্তু অনেক মজা। এটা এটা হচ্ছে গিয়ে আমার বাচ্চারা খুব পছন্দ করে, সেই সাথে আমারও খুব ভালো লাগে এটা। আগে খেতাম না, আগে কালামারি কি এটা দেখতাম রেস্টুরেন্টে গেলে, কিন্তু খেতে কীরকম যে মানে ভালো লাগতো না, কেমন মনে হয়, কেমন জানি মনে হয় এইরকম ভাবতাম। কিন্তু এখন এটা খেয়ে অনেক ভালো লাগে আর কি। রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়ে না, বাসায় এটা ফ্রাই করলে নিমিশেই সব শেষ হয়ে যায়। 1 কিলো কালামারি একদিনেই শেষ, 1-2 ঘন্টার মধ্যে ফিনিশ। এই যে কালামারিগুলো যে রান্নাটা হয়ে গিয়েছে। গত 2 দিন আগে রান্না করেছিলাম হচ্ছে গিয়ে আলু দিয়ে গরুর মাংস। আজকে রান্না করলাম হচ্ছে গিয়ে লাল, যে দেশি লাল মুরগিটা, ওই মুরগি দিয়ে আলু দিয়ে। তো দুপুরবেলা হচ্ছে গিয়ে জাহানুরের বাবা ভিক্টোরিয়া গিয়েছিল, কিছু বাজার নিয়ে আসছে। বাজার বলতে মাছ নিয়ে আসছে। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখি বের করে কি নিয়ে আসলো। তো এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নিয়ে আসতে দেখি। আমি যখন নিয়ে আসছিল তখন দেখিনি, এখন একটু খুলে যাচ্ছে। ওয়াও, শক্ত ভরে নিয়ে আসছে, তা আবার কাটিং কুটিং করে জাহানুরের বাবা। আমি কিছুদিন আগে বলছিলাম যে গরুর মাংসের শক্ত ভরিটা নিয়ে আসার জন্য, আর এটা একদম শক্ত, একদম পরিষ্কার করতেও করাও লাগবে না, এই যে প্যাকিং করানো। এখানে মনে হয় 1 কিলোর মতো আছে, দেখি আর কি নিয়ে আসছে। ও, 2 কিলোর মতো মেবি নিয়ে আসছে। 2 কিলো ভরে নিয়ে আসছে। আর এটা কি, ও কালামারি নিয়ে আসছে। এই যে কালামারি, এটা বাংলাদেশে তো কালামারি এটাকে কি বলে জানি না, কি জেনে বলে, এটা বাংলাতে কি বলে জানি না। তবে এটা হচ্ছে গিয়ে ইটালিতে এটাকে কালামারি বলা হয়। আর এই মাছটা গত কয়েক সপ্তাহ 2-3 বারের মতো আমরা খেলাম, তাও ফ্রেতে করে খেলাম, মানে ফ্রাই করে তারপর সস দিয়ে বাচ্চারা খুব মজা করে খেলো। তো এই জিনিসটা আমারও এখন খুব খেতে ভালো লাগে। আগে খেতাম না, আগে খাওয়া হতো না এই কালামারি। কালামারি করে রান্নাঘরের 12টা বাজাইলাম, আর নিচেও পড়ছে, নিচেও তেল পড়ছে। জানো দেখো আমি তোমার জন্য কত কষ্ট করি আম্মু, সারাদিন খুব টায়ার্ড থাকার পরেও তোমার জন্য কালামারি। এই কালামারি যে কত খারাপ, কালামারির কথা কয়ে লাভ নেই। এই কালামারি পচা, এটা এত যে খারাপ
জিনিস জানতাম না, খাইতে মজা বাট ফ্রাই করতে ছিটা মিটা পড়ে আগে আমার গালের মধ্যেও পড়ছে, হাতের মধ্যেও পড়ছে, এখন আমার জ্বলতেছে। সারা জীবন তো আমি করে খাওয়াইতাম না, তোমারও তো শিখতে হইব। তো কি করতে হইব জানলে? হ্যাঁ, সামনে ঢাকনা একটা রাখবা, প্রোটেকশনের একটা লোহার কোনো কিছু রাখবা। কি কি প্যারা প্যারা, খুবই ভেজাল। একে ভালো রেস্টুরেন্টে গিয়ে খাইলে ভালো। এখন বুঝতেছি রেস্টুরেন্টে মানুষ কত কষ্ট করে ফ্রাই করতে গেলে যে কত। আমারই তো ফ্রাই করা শেষ অলরেডি, কিন্তু শেষ। এখন চুলার, এখন কালামারি যে ফ্রাই করলাম, এই যে চুলার অবস্থাটা, কালামারি তো ফ্রাই করলাম, আর কালামারি করেছি হচ্ছে গিয়ে জাহানুরের খুব পছন্দের হচ্ছে কি কালামারি। এখানে প্রায় 1 কিলোর 1 কিলোর চাইতে আরও বেশি ফ্রাই করলাম। তো এই যে চুলার অবস্থা আমি দেখাই আপনাদেরকে। চুলা এইখানেও ছিটা পড়ছে, নিচেও ছিটা পড়ছে, এই যে তেল, এগুলো স্প্রে দিয়ে সব কিছু ক্লিন করতে হবে। এরপরে হচ্ছে কি দেয়াল, এই যে দেয়াল পুরা তেলে ভরে গেছে। আচ্ছা সমস্যা নাই, এইগুলা ভরে গেছে সমস্যা নাই, এখন সমস্যাটা হয়েছে আমার আমার চোখের কিনারে লাগছে, হাতে লাগছে। তো যাই না, ওর আম্মু যে এই যে 31st নাইটে যে দিনের বেলা তো আম্মুর কাজ ছিল, রাতের বেলা যে তোমার জন্য এত কষ্ট করলাম, এগুলো মনে থাকবে? জি। অনেক বড় হলে মনে থাকবে? জি। আর তোমার তো অবশ্যই শিখতে হবে। ধরো যে আমার মন চাইলো, আর তোমার মন চাইছে আমি খাওয়াইছি, আর আমার মন চাইলে তো তোমার যদি বলি আম্মু তুমি এটা রান্না করে গিয়ে করো, তুমি করবা না? জি। হ্যাঁ, জি কইলে হইতো না। এখন যদি তেলের ছিটা পড়লে তুমি চিল্লানি মারো জোরে জোরে, ওই চিল্লানির কারণে তো আমার হার্ট অ্যাটাক আমি যে কোনো মুহূর্তে করবো। আমি এদিকে ভাজতেছি, তেল মানে ছিটা পড়তেছে আমার উপরে, আর হ্যাঁ জোরে জোরে চিল্লানি মারতেছে, আবার হাসে জোরে জোরে। আমি মানে বুক ধরপড় করতেছে একটা অবস্থা। এই যে হ্যাঁ জানি নিউ ইয়ার্স নাই, হাজি মানুষ তো। কালামারি ফ্রেতে করার আগের ভিডিও, আর এটা হচ্ছে কি পরের ভিডিও। এই যে হ্যাঁ, এই যে ক্লিন থাকলে, চুলা যদি ক্লিন থাকে রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে। এখন এই যে থালা বাসনগুলো নিমিষের মধ্যেই ক্লিন করব এখন।